এবার আমরা দেখব ফ্রেজাল কানেক্টরস কিভাবে কাজ করে আর ক্লজাল কানেক্টরস কিভাবে কাজ করে। ফ্রেজাল কানেক্টরসের কাজ হলো একটি ক্লজের সাথে একটি ফ্রেজকে যুক্ত করা, যেমন হি ইজ celebrated because of his wisdom। এই যে বিকজ অফ হলো কি একটা ফ্রেজাল কানেক্টরস। এটা কেন? এটা হচ্ছে ফ্রেজকে যুক্ত করেছে, হিজ উইজডম। আর একটা হলো ক্লজাল কানেক্টরসের কাজ হলো ক্লজ প্লাস ক্লজ। একটা কানেক্টর যখন দুটি ক্লজকে যুক্ত করে তখন ক্লজাল কানেক্টরস বলে। যেমন এইটা যদি আমি দেখি এভাবে, হি ইজ celebrated because he is wise। এখানে কি হলো? এইটা হলো একটা কানেক্টর দুটি ক্লজকে যুক্ত করেছে, এখানে একটি ক্লজ, এখানে একটি ক্লজ। ক্লজ কি? যেখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকে সেইটাকে ক্লজ বলে। তাহলে জানলাম ফ্রেজাল কানেক্টরস এবং ক্লজাল কানেক্টরস কাকে বলে বা ব্যবহার ভেদে এগুলো কিভাবে ফাংশন করে।